বসন্তকালে বৃন্দাবনের আকাশে কোকিলের ডাক, বাতাসে কদম ফুলের গন্ধ, চারিদিকে রঙের উচ্ছ্বাস। আজ হোলি। যমুনার তীরে বাঁশি হাতে দাঁড়িয়ে আছে শ্যামসুন্দর শ্রীকৃষ্ণ। তার চোখ দুষ্টু হাসি। হঠাৎ তিনি মৃদু সুরে বাঁশি বাজাতে শুরু করলেন। সেই সুর শুনে রাধারানী ও সখীরা কুঞ্জ থেকে বেরিয়ে এলেন। রাধারানীর পরনে গেরুয়া ও গোলাপি রঙের শাড়ি, কপালে টিপ, মুখে লাজুক হাসি। সখীরা রঙের পিচকারি হাতে প্রস্তুত, তারা জানে সহজে কানাকে ছাড়বেন। শ্রীকৃষ্ণ হেসে বললেন, রাধে, আজ তোমাকে রঙে রাঙিয়ে দেব। রাধা মৃদু অভিমান করে বললেন, প্রথমে তুমি রং খাও শ্যাম, তারপরে আমার ছোঁয়া। এক মুহূর্তে শুরু হলো রঙের বর্ষা। লাল, নীল আবিরে ভরে গেল বৃন্দাবনের পথ। সখীরা চারিদিক থেকে শ্রীকৃষ্ণকে ঘিরে ধরলেন। কেউ লাল আবির ছুটছে, কেউ আবার পিচকারি দিয়ে রং ছিটিয়ে দিচ্ছে। শ্রীকৃষ্ণ কম নন, এক লাফে রাধারানীর কাছে এসে নীল আবির আলতো করে গালে মাখিয়ে দিলেন। রাধারানীর মুখ লাল হয়ে উঠল। না লজ্জায় বোঝা গেল না। চারিদিকে হাসি, ঠাট্টা, সখীদের উল্লাস। আকাশে উঠছে রঙের ধোঁয়া, বাতাসে প্রেমের আবেগ। এই হোলি শুধু রঙের নয়, এ প্রেমের, ভক্তি মিলনের উৎসব। শেষে কৃষ্ণ বাঁশি বাজাতে লাগলো। রাধা ও সখীরা তারা চারপাশে নৃত্যে মেতে উঠল। বৃন্দাবন যে আজও স্বর্গের চেয়ে সুন্দর। এই লীলার শিক্ষা, রং মুছে যায় কিন্তু প্রেমের রং চিরন্তরে স্থায়ী। হরে কৃষ্ণ।